आगामी दिन पिसी भाई को राजत्व के उत्खात करार काज आमरा करब। आमरा मेदिनीपुर आमरा ममता बनर्जी के कम्पार्टमेंटल चीफ मिनिस्टर बनिए अर्थात हारिए आगामी दिन आमरा प्राक्तन मुख्यमंत्री करार जन्नो लड़ाई चलते चलबे। आज के सभार संचालक भातृप्रतिम राजीव निष्कसबा ग्राम पंचायत नवनिर्वाचित उपप्रधान तारापद मंडल सह समस्त मेम्बर बूथ सभापतिवृंद जिला कमिटीर सम्पादक पंचायत समितिर मेम्बर भातृप्रतिम पवित्र दास महिला नेत्री जिला परिषद मेम्बर बुलुरानी करण सांगठनिक जिलार जीएस खेजर अन्यतम नेता तापस दोलई उपविष्ट आछेन लोकप्रिय तरुण विधायक शिक्षक युवा मोर्चार काफी सांगठनिक जिलार प्रिय सभापति शांतनु प्रामाणिक महोदय एर बाहर असंख्य खेजुरी नेतृत्व आछेन गतकाल थेके प्रबल बर्षण आज के बृष्टि ना होलेओ आकाश मेघला। आमी स्थानीय समस्त सम्मानित नेतृत्व के आमार श्रद्धा कृतज्ञता जानाई। आपनारा एकुश साल थेके अनेक कठिन एवं कठोर लड़ाईर मध्य दिए एगिए चलेछेन। आपनादेर काछे तृणमूल कोनो फैक्टर नय, आपनादेर काछे फैक्टर होच्छे ममता पुलिस तादेर मिथ्या मामला एवं आपनादेरके विभिन्न समय हैरानी करा हय। गत दो बछर तीन मासे अंतत 300 थेके 400 टी मिथ्या मामलाते आमादेर ए एलाकार विभिन्न स्तरे कर्मी समर्थक वृंद आक्रांत होयेछेन ममता पुलिसेर द्वारा। ताई आपनादेर ए असमय एवं कठिन लड़ाईते आमरा आज के सैल्यूट जानाते कृतज्ञता जानाते और आमादेर दुजन के ओरा टाका दिए किनेछे तार मध्ये उदय आछे टाका दिए किनेछे केजि दरे किनेछे मूलान दरे पाल्ला दिए किनेछे किन्तु कोनो लाभ हईब ना हईब ना हईब ना हईब। 5 तारीखे स्थायी समिति गठन हबे भारतीय जनता पार्टीर ऐ दुजन बिक्री हये जा मेम्बर के बाद दियो आमरा 13 आर तोमरा 12 11 आर आमरा 13 आमरा सबगुली कर्माध्यक्ष पद्म फुलेर तैरी करब देखबी आर जल्दी लुचिर मत फुलबी। एखाने अनेक नेतृत्व आछेन सुमन भाई आछेन विधानसभार कन्वेनर धीरेन्दा आछेन एससी मोर्चार स्टेट एक्जिक्यूटिव मेम्बर सौरभ सरकार आछेन नवीन भाई आछेन मुनमुन बोन आछेन सहसभापति सांगठनिक असीम मिश्र आछेन आनंदमय अधिकारी आछेन लोकसभार व्यवस्थापक प्राक्तन सभापति राज्य कमिटीर मेम्बर शिक्षक सोमनाथ राय रयेछेन महोदया आछेन पर्यवेक्षक ए जिलार अभिभक्त जिलार प्राक्तन सभानेत्री सुमिता सिन्हा आछेन आमादेर माननीय विधायिका माननीय रवीन्द्रनाथ माइती विधायक आछेन आमादेर लड़ाकू विधायक नवगठित कांती सांगठनिक जिला थेके एगरा बाद गेछे ताई सुराम बाबू के आमादे छाड़ते होयेछे तिनी मेदिनीपुर सांगठनिक जिलाय चले गेछेन सेखाने पार्टी
অরূপ দাসকে দায়িত্ব দিয়েছেন, যিনি আমাদের কাঁথি হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং দক্ষিণ কাঁথির বিধায়ক। আমাদের চন্দ্রশেখর মণ্ডল আছেন, অন্যতম সাধারণ সম্পাদক, তাপস দলুইয়ের নাম আগেই বলেছি, সম্মানিত মঞ্চ। আপনারা জানেন যে 2001 সালে শান্তনু প্রামাণিককে আপনারা প্রায় 30,000-এর কাছাকাছি ভোটে, 26,000-27,000 ভোটে জেতানোর পরে খেজুরি জুড়ে নানাভাবে আপনাদের উপরে অত্যাচার করা হয়েছে। পশ্চিম ভাঙনবাড়িতে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ হয়ে অনেক মানুষ প্রাণ হারিয়েছেন এবং সেখানে তৃণমূলের নেতারা এনআইএর দ্বারা গ্রেপ্তার হয়েছেন এবং এনআইএ চার্জশিটে প্রমাণ হয়েছে পৌরসভা নির্বাচনে এগরা কাঁথি তমলুকে এই হারমাত তৃণমূলকে বোমা সাপ্লাই করার জন্য সেখানে বোমার মশলা জড়ো করা হয়েছিল। আজকে গোটা খেজুরিতে একইভাবে বারাতলার একটা অংশে প্রায় 70-80 জন ভারতীয় জনতা পার্টির কর্মী তারা আক্রান্ত হয়েছেন, ঘর ভেঙেছেন। এখনো পর্যন্ত তারা এর মধ্যে অনেকে বাড়ি যেতে পারেননি। আপনারা অনেক সংগ্রাম লড়াই করে ধীরে ধীরে সংগঠনকে একটা চূড়ান্ত জায়গায় নিয়ে গেছেন। আপনাদের এই অবদান, বিশেষ করে সনাতন সংস্কৃতিকে রক্ষা করা, এখানে সনাতন সংস্কৃতিতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আক্রান্ত হয়েছে বাজে বারে খেজুরিতে, কামদেবনগর, খোলাবাড়, কলাগেছিয়া ইত্যাদি কিছু চিহ্নিত জায়গায়, বীরবন্দের কিছু গ্রামে বারে বারে আমাদের সনাতন সংস্কৃতির উপরে আক্রমণ করেছে পুলিশের মদতে তৃণমূল কংগ্রেসে, যারা ভারতবর্ষের স্বাধীনতা পর্যন্ত স্বীকার করে না সেই কিছু মানুষ যাদেরকে আমরা রাষ্ট্র বিরোধী বলি, এরা বারে বারে আক্রমণ করেছে। সেই আক্রমণকে সামলে নিয়ে আপনারা বিগত দিনে পঞ্চায়েতের নির্বাচনে লড়াই করেছেন এবং আপনারা দেখেছেন কেন্দ্রীয় পুলিশকে বসিয়ে রেখে চটি পড়া পুলিশ সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে এমনকি বাক্স বদল করে নানা জায়গায় পঞ্চায়েত ভোটের নামে প্রহসন হয়েছে গোটা রাজ্যের সাথে সাথে খেজুরিতেও। খেজুরি 1 নম্বর ব্লকে আপনাদের কঠিন সংগ্রামের ফলে বীরবন্দা অঞ্চল, কামারদা অঞ্চল, বুলুরানিকরণ পঞ্চায়েত জেলা পরিষদে জয়যুক্ত হয়েছেন এবং আপনারা চেষ্টা করেছেন ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করার এই ছাপ্পা ভোট লিগিং এর লুটের ভোটের মধ্যে থেকেও। খেজুরি 2 নম্বর ব্লকে আপনারা আমাদেরকে 9টা পঞ্চায়েত সমিতি জিতিয়েছিলেন আর তোলামূল জিতেছিল 6টা পঞ্চায়েত সমিতি। আমরা নিজ কসবা গ্রাম পঞ্চায়েত, আমরা খেজুরি গ্রাম পঞ্চায়েত এবং আমরা হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েত আপনাদের আশীর্বাদে জয়যুক্ত হয়েছি, প্রধান উপপ্রধান নির্বাচিত হয়েছে, বারাতলার বড় অংশে ভোট করতে দেয়নি। জনকা গ্রাম পঞ্চায়েতে আমাদের ফল আরো একটু ভালো হওয়া উচিত ছিল, কিন্তু বেশ কিছু বুথে অন্যরকম কারসাজি করে জনকা গ্রাম পঞ্চায়েত আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে ওরা। পঞ্চায়েত সমিতি আমরা দখল করে, শুধু পঞ্চায়েত সমিতি নয়, এখানে প্রাক্তন সভাধিপতি, প্রাক্তন বিধায়ক লড়েছিল জেলা পরিষদে, তাকে আমাদের সুব্রত পাইক বিপুল ভোটে পরাজিত করে এই আসনের জেলা পরিষদ থেকেও আপনারা পদ্ম ফুল ফুটিয়েছেন, এজন্য এই মাটিকে প্রণাম, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা গণতন্ত্রের রায় বিধি বিধান মেনে কোথাও বিরোধী পক্ষে বসেছি,
কোথাও আমরা যেখানে দায়িত্ব পেয়েছি কাজ করেছি এই জেলাতে 69টা গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান হয়েছে 74টাতে উপপ্রধান হয়েছে আমরা সমর্থন দিয়ে মোট আরো প্রায় 15টি জিপিতে প্রধান নির্বাচিত করেছি মোট 84 জন প্রধান আমাদের এই জেলাতে হয়েছে এবং কার্যত জেলা পরিষদের গণনাতে সব জায়গায় লুট করা হয়েছে সরাসরি বিডিও পুলিশ ডিএমএসপির নেতৃত্বে তারপরেও 14টা জেলা পরিষদ আমরা জিতেছি মানে বাধ্য হয়েছে সার্টিফিকেট দিতে কিন্তু 30-এর উপর জেলা পরিষদে এখনই যদি গোনা হয় দেখবেন বিজেপি এগিয়ে আছে দায়িত্ব নিয়ে কথা আমি আপনাদের বলতে চাই আপনারা এখানে তৃণমূলের এত খিদা তারা উদয়কে আরেকজন মহিলা মেম্বারকে প্রথমে উদয়কে তুলেছে টাকার বিনিময়ে 10 লাখ 10 লাখ 20 লাখ টাকা দিয়ে নিজের মনুষ্যত্ব নিজের হিন্দুত্ব নিজের রাষ্ট্রবাদ নিজের দেশপ্রেম এবং গণদেবতা জনতা জনার্দন তাদেরকে অমর্যাদা করে হ্যাঁ নিশ্চিতভাবে দল পরিবর্তনের অধিকার আছে কিন্তু দল পরিবর্তন করতে গেলে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে রিজাইন করা উচিত আমি যেমন 2020 সালে বিধানসভার সদস্য পদ থেকে 17ই ডিসেম্বর পদত্যাগ করে 19ই ডিসেম্বর অমিত শাহজির হাত থেকে পদ্ম ফুলের পতাকা নিয়েছিলাম এ কাজটা যদি উদয় করত তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না 10 লাখ টাকায় বিক্রি হয়েছে সভাপতির পদ পেয়েছে আমি ভারতীয় জনতা পার্টির বন্ধুদের বলবো এটা তো আলিপুর বাজারে করে গেলাম এরপরে উদয়ের বুথে আমি মিটিং করব উদয়ের বুথে আমি মিটিং করব কারণ ওখানকার 6টা বুথে যারা পদ্ম ফুলে ভোট দিয়েছে তাদেরকে অমর্যাদা করেছে উদয় আমি সাথে নিয়ে যাব খেজুরির দুয়ের পূর্ত কার্য পরিবহনের কর্মাধ্যক্ষকে জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষকে মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষকে খাদ্য সরবরাহের কর্মাধ্যক্ষকে শিক্ষা সংস্কৃতি ক্রীড়ার কর্মাধ্যক্ষকে বন ভূমির কর্মাধ্যক্ষকে কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষকে নারী শিশু কল্যাণের কর্মাধ্যক্ষকে আমি নজর কর্মাধ্যক্ষকে নিয়ে ওর বুথে আমি গণদেবতার কাছে পৌঁছাবো ছাড়ার কোন জায়গা নেই এই ধরনের লোকদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করাই হলো আমাদের কাজ আর পুলিশ বাবা পার করেগা যত ওসি বদলাও না কেন যত চেষ্টা করো না কেন এই জেলা সংগ্রামের জেলা মমতা পুলিশের থেকেও শক্তিশালী পুলিশ ছিল ব্রিটিশের সেই ব্রিটিশও আমাদেরকে দমাতে পারেনি ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947-এর 15ই আগস্ট আর মেদিনীপুর স্বাধীন হয়েছে 1942-এর 17ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার সর্বনিয়ায়ক সতীশ সামন্ত সাতারার জাতীয় সরকার 2 মাসে ফেল বালিয়ার জাতীয় সরকার 4 মাসে ফেল আর মেদিনীপুরের জাতীয় সরকার 22 মাসের বেশি সময় ধরে ব্রিটিশকে রুখে রেখেছিল এটাই হলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই যে কটা থানা ইংরেজদেরকে দারোগাদের খেতিয়েছিল তার মধ্যে খেজুরি থানা অন্যতম এই খেজুরি থানা থেকে বসন্ত দাস নিকুঞ্জ মাইতি আবা মাইতিদের নেতৃত্বে ব্রিটিশ খেদাও আন্দোলন হয়েছিল তাই পুলিশের এই সিআরপিসি আইপিসি মিথ্যা মামলা গাজার কেস ফলস আর্মস কেস দেখিয়ে বিজেপি কে রোখা যাবে না ভালো করে আপনারা শুনে রাখুন তাই আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ
সংঘবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। আগামী দিনে আমাদের আরো বড় লড়াই করতে হবে। কেন? ২৪ সাল নরেন্দ্র মোদীজির নির্বাচন, মোদীজিকে রাখতে হবে, হ্যাঁ কি না বলুন। মোদীজি না থাকলে দেশ থাকবে, আমরা সুরক্ষিত থাকব, আমরা কেউ সুরক্ষিত থাকব না। আফগানিস্তান হয়ে যাবে কে চায়? আফগানিস্তানে তালিবানরা এসেছে, তাদের মোজগুলো চাচা, নোংরা জামা কাপড় দেখবেন, দেখলেই মনে হবে সাত দিন দাঁত মাজেনি, তিন দিন স্নান করেনি। তারা এসে বলে ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। যারা ধর্ম ছাড়তে চায়নি, যারা আমাদের গীতাতে লেখা আছে অভাব অনটন সব থাকবে, সবকিছুর সঙ্গে সমঝোতা করবে, সমঝোতা করবে না ধর্মের সঙ্গে, ধর্ম রক্ষতি রক্ষিত ধর্মের সঙ্গে করবে না। আজকে আফগানিস্তানে তাই হয়েছে, ইউক্রেনে দুর্বল নেতা ছিল বলে পোল্যান্ডে পালাতে হয়েছে ইউক্রেনের লোককে। আজকে নরেন্দ্র মোদীজি আজকে বিজ্ঞানীদের মাধ্যমে চাঁদে পর্যন্ত দেশ চলে গেছে, কারো কারো পতাকায় থাকে চাঁদ, আর আমাদের পতাকা থাকে কোথায়? চন্দ্রমাতে। আমাদের পতাকা থাকে কোথায়? চন্দ্রমাতে। আজকে নামকরণ করে দিয়েছেন মোদীজি শিব শক্তি, যেখানে আমাদের ল্যান্ডার নেমেছে, নাম হলো শিব শক্তি। হর হর, জোরসে বলো হর হর, হর হর, হর হর, বলে বাবা, বলে বাবা, ত্রিশূলধারী, বম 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 বম, মহাদেবের নামে। তাই মোদীজি হ্যায় তো মুমকিন হ্যায়, করোনা দাঁড়িয়েছে বিনা পয়সায় ভ্যাকসিন, করোনা মুক্তি, 5 কেজি করে মাথা পিছু চাল আর গম বাড়িতে নিয়ে আসছেন নরেন্দ্র মোদীজির জন্য। তাই নরেন্দ্র মোদীজির আগামী দিনের নির্বাচনে আগলি বার 400 বার, আমি আপনাদের ভূমিপুত্র পাশের নন্দীগ্রামের এমএলএ, আমরা গতবারে হেরে যাওয়া কাতি আসন 1,11,000 ভোটে আমরা হেরেছিলাম, 3 লক্ষের বেশি ভোটে আমরা জেতাব। কম্পিটিশন হবে খেজুরির সঙ্গে দক্ষিণ কাতি, দক্ষিণ কাতির সঙ্গে খেজুরির কম্পিটিশন হবে, কে কত লিড দিতে পারবে মোদীজিকে আগামী দিনের নির্বাচনে। একইভাবে 1,90,000 ভোটে হারা তমলুক আমরা জেতাব, আমাদের মাটি মোদীজির ঘাঁটি, এই মাটিতে রাষ্ট্রবাদ জিতবে, রাষ্ট্রবিরোধী শক্তি পরাস্ত হবে, চোরেদের আমরা পঞ্চায়েতে কিছুটা হলেও উৎখাত করতে পেরেছি। যদি সব বুথে সেন্ট্রাল ফোর্স থাকত, যদি বাক্স বদল করতে না পারত, যদি জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে কাউন্টিং এজেন্টদের মেরে না বের করে দিত, তাহলে আরো আপনারা দেখতে পারতেন 11,000 নয়, বিজেপি 2023-এর পঞ্চায়েতে 30,000-এর বেশি ভোটে জিতত, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাই চিন্তা করবেন না, অন্ধকার যত গভীর হবে সূর্য তত তাড়াতাড়ি উঠবে, আলো তত তাড়াতাড়ি আসবে, আমরা সবাই সেই আলোর অপেক্ষায় আছি। তৃণমূল কংগ্রেস আমরা জানি কয়লা খায়, আমরা জানি গরু খায়, আমরা জানি পাথর খায়, আমরা জানি তৃণমূল বালি খায়, আমরা জানতাম না তৃণমূল ব্যালট পেপারও খায়। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, ইভিএম খেতে পারবে না লোকসভায়, ইভিএম এর সাইজ এত বড় আর তার সঙ্গে ভিভিপ্যাট, এ দুটো তৃণমূলের ছোট চোর তো বড় কথা, চোরেদের রানী মমতা ব্যানার্জির ক্ষমতা নাই ইভিএম খেয়ে ফেলার। তাই নিশ্চিন্ত থাকুন, মোদীজির নেতৃত্বে আগামী দিনে আমাদের জয়যুক্ত আমরা হব। আগামী 5 তারিখে স্থায়ী সমিতিতে ভারতীয় জনতা পার্টি 13 জন নিয়ে জিতবে,
আমি ক্যাম্প করে সবাইকে রেখে দিয়েছি। চিন্তা করবেন না, আগে আমার উচিত ছিল, আগে আমার উচিত ছিল, ঠিক আছে, বেটার লেট দেন নেভার, ভালো হয়েছে, নইলে এই মাল ঢাল গুলোকে চেনা যেত না। এদেরকে জনগণ কর্মীদের কাছ থেকে বিচ্ছিন্ন করা যেত না। ফোড়ার মতো হয়েছিল, কার্বঙ্কল হয়নি, ফোড়াটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, নইলে কার্বঙ্কল হতো, পরে ক্যান্সারও ছড়িয়ে পড়ত। যা হয়েছে ভালো হয়েছে। স্থায়ী সমিতি আমরা করব, আর অর্থ স্থায়ী সমিতি নজন কর্মাধ্যক্ষ, তারা যেদিকে যাবে সেটাই হবে, আর সাধারণ সভায় বিধায়করা থাকবে, জেলা পরিষদ থাকবে, তারা নেতৃত্ব দেবে। খেজুরির মাটি বিজেপির দুর্জয় ঘাটি, বুঝে নাও দুর্বৃত্ত, আপনারা সবাই একদম প্রস্তুত থাকবেন। আমরা কর্মসংস্থান চাই, আমরা উন্নয়ন চাই, আমরা মদ লটারি বন্ধ হোক চাই। মায়েরা ঐক্যবদ্ধ থাকবেন, 500 টাকায় কিচ্ছু হয় না। বিজেপি যেদিন সরকারে আসবে, প্রথম ক্যাবিনেট মিটিং এই আমরা আপনাদের জন্য 2000 টাকা করে দেব। এখন থেকে জোট বাঁধন তৈরি হন, আগামী দিনে ডবল ইঞ্জিন সরকার চাই, যোগী আদিত্যনাথজির মত সরকার চাই, হেমন্ত বিশ্ব শর্মার মত সরকার চাই, যে সরকার রাষ্ট্রবাদ আর সনাতন সংস্কৃতিকে সামনে রাখবে। আর স্লোগান হবে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আর কথা বাড়াব না, সন্ধে হয়ে গেছে, বরুণ দেবকে প্রণাম, ভাসিয়ে দিয়েছে কাল সারাদিন, ভাসিয়ে দিয়েছে, কিন্তু বরুণ দেব বলল যে না, 10,000 বিজেপি কর্মী আসছে খুব পূর্ণ কাজে, এরা সব রামজির সেনা, এরা সব রামজির সেনা, রামজির সেনা যখন আসছে তাহলে কিছুক্ষণের জন্য বর্ষা বন্ধ থাক।